Assalamu alaikum warahmatullahi wabarakatuh. نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر وقال تعالى قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم المرء مع من أحبه وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون هواء تبعا لما جئت به وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين الحمد لله رب العالمين شكل محبت میں زبان کھلے کہ زبان بند رکھنا اللہ محبت رکھے نکھے سے دیکھی اللہ محبت ایک تو زبان کے سرے دیا محبت میں ذکر کر لا الہ الا اللہ لا الہ الا اللہ شکل محبت لا الہ الا اللہ لا الہ الا اللہ محمد رسول اللہ Alhamdulillah Kalindi Al-Amin Darussalam Madrasar Yatim Khanarudda Vajito Askeri Bishal Bishto Mubashi Kuwazo Dwar Mahafilo Shummanu Toshababuti Amantri Toshakol Otiti Pringlo Amar Murubbi Bhavara Dudo Bhaira Pardarara Lirma Ogunira اللہ دربار شکریہ جو رب کریم اما کے اپنے کے گوھر ہو جانی تھے کون کونے شترمت دے دھر جو پریچائی دیے مائر چادر دے آپ بھیتی کرے جنتی پریویش جنتر مہمان بانی ہے کون کونے شترمت دے بوشے رکھے چھن بوشے تھکتے پہ اچھی جو رب کریم ای دھر جو ٹکو اما کے اپنے کے دان کرے چھن شکل زبان کھل شکریہ دائی کچھی پرنی الحمدللہ رسول پتی درود سلام شکل محبت میں پرنان صلی اللہ علیہ وسلم صلی اللہ علیہ وسلم صلی اللہ علیہ وسلم شمانی تو پستی تھی راتری پرائے بارٹا جی مربی وبارا کیا دکھ شدک مون نہ دوئی شکلی امن دیگے ایک ٹکھیل کریں اول پر شمائے دوش پونہ رومینی ٹک ٹکوش اللہ اکبر میرے کنو پاک برین زر والن تو اللہ اکبر آپ نے دری لکر ماں گنے رہا بول دے سے آمد رہ لگے کی مردے بولا کن نائی رہے اللہ کی تاک بیٹے دلے نہیں رہا تیر گلائے ہاں دلے نہیں تاک بیٹے رہے کون तो खीसुरे ताक बिर हुए से मात्रों शोध जी खीसुरे अरे गोस्तोला खीसुरे ताक बिरो तो है ना ही बिरोनी तो दिलो रुका था हाँ और दिखे अगर माइक दबर की कॉल और दिखे वास हाँ ईश्वर वो मास मास को तो दिखे बारी तो मैं क्या उरुष है उरुष तो उरुष है ना तो अगर मैं क्यों मैं आप मदर माने क्योंकि तब तब लार खूब आवाज़ दे लार डिम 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 तत्त तत्तम तत्तम चाह माने क्योंकि खूब से लोग हाँ अब मेरे को घुमाएगे सिलना आने घुमाएगे सिलाम जेठांदार जेठ विदेशी कोम बोल रहे हाँ
গোয়া গেছিলাম কারণ বাহিরে যে শীত ওরা দেখবো যে প্যান্ডেল যখন গরম তখন চিন্তা করবো যে গরম জায়গায় যায় নাকি খান। তারপরে আসেন ভাই, যারা আশেপাশে আসেন অন্তত সোয়াবের জন্য যদি নাও আসেন বিরিয়ানির প্যাকেটটা তো নিয়ে যাবেন। এর উপরে আর কোনো কথা আছে রে ভাই? এর উপরে আর কোনো দাওয়াত নাই? যুবক বন্ধুরা আসো এখানে একটু বসো, যে জায়গা আছে কয়েক মিনিটের সময় বসো, বসলে তো লস হবে না, একটু বসো কষ্ট করে। আপনারা যে যেখানে আছেন সেই জায়গায় থাকবেন। অনেকে চিন্তা করতে হুজুর মাপ চাই, উঠতে করেন না, যে কষ্ট করে জায়গাটা গরম করছি, রাত বাজে 12টা, এখন ঠান্ডা জায়গায় গিয়ে যদি আবার ঠান্ডায় ধরে ভাই। এরপরে আমি আপনাদেরকে নিকটে আবদার জানাই, যদি একটা সুন্নাত আদায়ের জন্য, আমি সুন্নাতের উপরে কথা বলবো কিছু সময়, অল্প কিছু সময়, অল্প একটু যদি কষ্ট করতে পারেন আমি খুব খুশি হতাম। যে হুজুর ঠান্ডা লাগুক আর যাই লাগুক, সুন্নতের নিয়তে সামনের দিকে চেপে বসলাম, জুমে বসলাম আপনার কিছু নসিহত শোনার জন্য, একটু কি আসা যাবে বাবা? একটু আসা যাবে না? আসেন, একটু ঠান্ডা লাগুক, একটু ধৈর্য ধরেন, আল্লাহ যেন যা যা খায়ের সওয়াব দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক যেন সওয়াব দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের শ্রোত সময় কি আমি কিছু কথা রাখতে পারি? আপনারা কি অনুমতি দিলেন? কিছু শুনবেন ইনশাল্লাহ? হ্যাঁ, ভাগ দিন না তো, যদি দুইটা বাজে তাও আছেন তো বিরিয়ানি তো ঠান্ডা হয়ে যাবে গা। হ্যাঁ আচ্ছা, ব নাই কার কার হাতে দেবে দেখি, ব ছাড়া দেবে সাসা দাদারা হাতে দেছে নাকি এবার? হ্যাঁ, গত দুই তিন দিন আগে গেছে মা মেনসিং মাহফিলে, গফরগাঁও থানা না, ভালো কথা নয়, এরকম জিজ্ঞেস করছি ব নাই কার কার হাতে দেয় তো? পাশে ছিল চার পাঁচজন সাসা, মানে ভিআইপি গ্যালারি, এদের সিআরএ দিছে মুরব্বী টাইপের, পাশ থেকে ওনারা চার পাঁচজন হাতে দেয়। যুবক গুলামান যারা ছিল সবাই দিছে হেসে, কয় চাষা হাত উঠেছে, ওকে কই কেন আপনি না কইলেন যে যাদের বউ নাই হাত উঠে? আমি কইলাম আপনার বউ নাই, কয় ছিল মারা গেছে। আর একজন বললাম চাষা আপনি হাত উঠেছেন কেন? আপনি কইছেন এই জন্য উঠেছি, বুঝি টুঝি নাই তো কিসের জন্য কইছেন? মানে আপনারা কি বুঝা উঠাবেন না না বুঝা উঠাবেন? হ্যাঁ আচ্ছা, বউ আছে কার কার হাত উঠান তো? অনেকে চিন্তা করতেছে হুজুর তো এক প্যাকেট বিরিয়ানি দিব ঠিক আছে, কিন্তু অবস্থা খারাপ করে তারপরে দিব, নারা দেন দেখি বোয়ালারা নারা দেন। জি জি, যাদের বউ আছে তারা কন্ত আল্লাহু আকবার, সামনের দিকে ঝাঁকি দেয় নাক ফাটায় না, কারো বলেন আল্লাহু আকবার। বোয়ালাদের শক্তি শেষ, বুঝছি আপনাকে তো চলতে না হাত নামান। এবার যুবক ভাই তোরা ফাটায় ভালাবে কি কস, বিরিয়ানির প্যাকেট জানি ছিঁড়ে যায় ঠিক আছে, সামনের দিকে ঝাঁকি দেয়া বলবো আওয়াজ দিয়ে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ আপনারা দেখি তাকবীর দেওয়া জানেন না, আল্লাহ আকবার কইতে হয়, তখন তো বিয়া করান যাইতো না রে, তাকবীর দেওয়া শিখিস নাই। শ্বশুরে যা তো কবি খালো কেমন আছেন, বিপদ হইবে না তো? এখন আওয়াজ দে বলো লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলম, সবাই একসাথে আল কোরআনের আলম, আল হাদিসের আলম, ওয়াজ মাহফিল দিখানে জোরে কোন কি কোন এগুলো জোরে করতে জোরে পারবে।